মেয়েরা তাদের প্রিয় মানুষটার কাছে অনেক কিছু চায়, তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু বিষয় হলো ভালোবাসা ও সম্মান। প্রত্যেক মেয়ে চায় তার প্রিয় মানুষ তাকে ভালোবাসুক ও সম্মান করুক। এর অর্থ হলো তার প্রতি সহানুভূতিশীল হওয়া, তার মতামতকে গুরুত্ব দেওয়া এবং তার অনুভূতিগুলোকে বুঝতে চেষ্টা করা। মনোযোগ ও সময়। মেয়েরা চায় তারা তাদের প্রিয় মানুষের কাছে গুরুত্বপূর্ণ থাকতে। এর অর্থ হলো তাদের জন্য সময় বের করা, তাদের কথা শোনা এবং তাদের সাথে মানসম্পন্ন সময় কাটানো। বিশ্বাস ও আস্থা। একটি সুন্দর সম্পর্কের জন্য বিশ্বাস ও আস্থা অপরিহার্য। মেয়েরা চায় তারা তাদের প্রিয় মানুষের উপর বিশ্বাস ও আস্থা রাখতে পারবে। এর অর্থ হল সৎ থাকা, প্রতিশ্রুতি পালন করা এবং তার গোপনীয়তা রক্ষা করা। সমর্থন ও উৎসাহ। মেয়েরা চায় তারা তাদের প্রিয় মানুষের কাছ থেকে সমর্থন ও উৎসাহ পেতে। এর অর্থ হল তাদের স্বপ্ন ও লক্ষ্যগুলোতে বিশ্বাস করা, তাদের কঠিন সময়ে পাশে থাকা এবং তাদের সাফল্যে আনন্দিত হওয়া। যোগাযোগ ও বোঝাপড়া। মেয়েরা চায় তাদের প্রিয় মানুষের সাথে তাদের একটি উন্মুক্ত ও সৎ যোগাযোগ ব্যবস্থা। এর অর্থ হল তাদের মনের কথা খোলাখুলি বলতে পারা, একে অপরের অনুভূতিগুলোকে বুঝতে চেষ্টা করা এবং মতবিরোধগুলো সমাধান করার জন্য একসাথে কাজ করা। নিরাপত্তা ও স্থিতিশীলতা। মেয়েরা চায় তারা তাদের প্রিয় মানুষের সাথে নিরাপদ ও স্থিতিশীল বোধ করবে। এর অর্থ হল তাদেরকে ভালোবাসা ও যত্ন নেওয়া, তাদের জন্য একটি সুরক্ষিত পরিবেশ তৈরি করা এবং তাদেরকে অনুভব করানো যে তারা তাদের উপর নির্ভর করতে পারে। রোম্যান্স ও আবেগ। মেয়েরা চায় তাদের প্রিয় মানুষ তাদের প্রতি রোম্যান্টিক ও আবেগপ্রবণ হোক। এর অর্থ হল তাদের প্রতি ভালোবাসা প্রকাশ করা, তাদের জন্য বিশেষ কিছু করা এবং তাদেরকে অনুভব করানো যে তারা কতটা প্রিয় ও মূল্যবান। এই বিষয়গুলো ছাড়াও মেয়েরা তাদের প্রিয় মানুষের কাছ থেকে আরও অনেক কিছু চায়, তবে এই বিষয়গুলোই একটি সুখী ও সুন্দর সম্পর্কের ভিত্তি তৈরি করে। মনে রাখা গুরুত্বপূর্ণ যে প্রত্যেক মেয়ে আলাদা এবং তাদের চাহিদা ও প্রত্যাশাও আলাদা হতে পারে। তাই আপনার প্রিয় মানুষের সাথে খোলাখুলি কথা বলা এবং তার চাহিদাগুলো বোঝার চেষ্টা করা গুরুত্বপূর্ণ। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।